আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকের আমার রেসিপি আমি তৈরি করে দেখাবো। এটা টোটাল আমার নিজের রেসিপি। তো আমি এভাবে এখন বাসায় সব সময় খাচ্ছি আমরা সবাই। তো সেটা আপনাদের কাছে দেখিয়ে দেব। কিছু মশলা আবার কিছু উপকরণ দিয়ে আমি একটা পানি তৈরি করি, তো সেটাই আমি দেখিয়ে দিব। তো এর জন্য আমি একটা চুলায় আমি ফ্রাই প্যান বসিয়েছি। তো আমি 4 কাপ মেপে এখানে আমি 4 কাপ, এই 4 কাপ যেহেতু আমি 3 কাপ বানাবো, তো এখানে আমি 4 কাপ পানি নিয়েছি। অনেকটা সর্দি কাশি এই পানিটা খাইলে দূর হবে। তো আমি এখানে কিছু মশলা নিয়েছি। 2টো তেজপাতা আমি দিয়ে দিলাম, 3 টুকরো দারচিনি দিয়ে দিলাম, 4-5টা লবঙ্গ দিয়ে দিচ্ছি, 5-6টা প্রায় 8-10টার মতো আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরা, আস্ত জিরা দিয়ে দিচ্ছি, আর মিষ্টি মরি দিয়ে দিলাম 1/2 চামচ। আর এখানে আমি 5 টুকরো আদা নিয়েছি, আদাটা আমি ছেঁচে দিব। আদাটা আমি ছেঁচে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়াম থেকে লো রেখে এটাকে জাল করবো প্রায় 6 থেকে 7 মিনিটের জন্য। এই মশলাগুলোকে জাল করবো। আমি আরও কিছু উপকরণ এর মধ্যে দিব, সেটা আমি পরে দিব। এখন এই মশলাগুলো জাল হোক প্রায় 6 থেকে 7 মিনিটের জন্য। তো 6 মিনিট জাল করার পর পানিটা দেখুন অনেকটা কিন্তু হলুদ হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি একটি চামচ করে। তো এখানে আমি আর একটু প্রায় 1/2 চামচের একটু কম আমি হলুদ মিশিয়ে দিলাম। যদি আপনারা ফ্রেশ হলুদটা পান আরো বেশি ভালো হয়। এখন আমি আবারও 1-1.5 মিনিট এই হলুদটা দেওয়ার পর ফুটিয়ে নিলাম পানিটা। তো এখন আমি এই যে ভিনেগার বা সাদা সিরকা বলে এটাকে, এটা আমি 1 টেবিল চামচ দিয়ে দেব। আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম। এটাকে আমি প্রায় 30-40 সেকেন্ডের জন্য এখন জাল করব। হয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি এখানে 2টো কাপ নিয়েছি, এখন আমি সরাসরি এখানে সেকে নিচ্ছি কাপটাতে। তো আমি 2 কাপ ঢেলে নিয়েছি, আরও এখানে 1 কাপ আছে। এখন আমি এখানে মধু দিয়ে দেব। তো আমি পছন্দ মতো একটু লেবু কেটে দিয়ে দিলাম। তো এভাবে কিন্তু পানিটা আপনারা খেতে পারেন, আশা করি ভালো লাগবে। এটা সর্দি কাশির জন্য অনেকটাই ভালো। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।